আসসালামু আলাইকুম সবাইকে এবং ওয়েলকাম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে উইকেন্ডে, তাই সকাল সকাল বের হয়ে গেছি আমরা বেড়াতে। ডেস্টিনেশন হচ্ছে যাব সমুদ্র সৈকত দেখতে এবং এখন খাচ্ছি জাপানিজ সোবা, জাপানিজ নুডলস। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। আমি ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি সমুদ্র সৈকতে। এনোশিমা আইল্যান্ড যাওয়ার পথে, মানে কানাগাওয়া ক্যানের এনোশিমা আইল্যান্ড খুব সুন্দর এবং যাওয়ার পথে অনেকগুলো বিচ পড়ে, তার মধ্যে থেকে একটা বিচে আমরা যাব। দেখতে থাকুন দর্শক, এত সুন্দর ভিউ। এখন চলে এসেছি ইয়োগিহামা বিচে। এই বিচে আমি বসে বসে বিচ দেখছি এবং এত সুন্দর ঢেউ এবং ঢেউয়ের আওয়াজ, সেটা এনজয় করছি। আর অনেক ট্যুরিস্ট এই সমুদ্র সৈকতে চারিপাশে, যেহেতু এখন অনেক গরম, অগাস্ট মাস, জাপানে প্রচুর গরম থাকে এবং অনেক ট্যুরিস্ট এসেছে। এই বিচটা আসলেই অনেক বেশি সুন্দর। আর টোকিও থেকেও মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো লাগে, আমাদের বাসা থেকে বেশি দূরে নয়।